আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, শুভ বিকেল। কেমন আছেন? যে যেখানে আছেন থাকেন, দোয়া করি ভালোভাবে সুস্থভাবে নিরাপদে থাকুন, এই প্রত্যাশা রইল। আর আমার জন্য দোয়া করবেন। আমি আলহামদুলিল্লাহ, আমি হাসান বিনোদনের পক্ষ থেকে হাসান বলছি, ইউকে থেকে। আজকে কোনো টপিকস নাই, শুধু আপনাদের সাথে একটু গল্প বলবো, গল্প করব, তাই ভিডিও বানাচ্ছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা দেখবেন আমার এই ভিডিওটা, প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল। আপনাদের অনুপ্রেরণা, আপনাদের সহযোগিতাই আমার একান্ত কাম্য, এই প্রত্যাশাই রইল। আজ সকালে বেশ ওয়েদারটা খারাপ ছিল, মেঘলা। সকালে ঘুম থেকে উঠে দেখি অন্ধকার, তারপর অন্ধকারটা আস্তে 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 করে কেটে গেল। এখন মোটামুটি রৌদ্র উঠছে, তবে ঠান্ডা কমে নেই। আজকে তাপমাত্রা প্রায় 10 ডিগ্রি। যাই হোক, শীতকাল তো আসছে, এই ভালো এই মন্দ, বিশেষ করে ব্রিটিশ ওয়েদার, কোনো গ্যারান্টি নাই। দেখবেন তো রোদ উঠছে, হঠাৎ বিকালে আবার মেঘ বৃষ্টি। আর এদেশের সামারটা আসলে অনেকেই ভালো পায়, চমৎকার ওয়েদার থাকে সামারে, যার ফলে সামারে হলিডে চোটটা বেড়ে যায়। আর শীতকালে তো সবাই ঘরের ভিতরে থাকে আবদ্ধ, ঠান্ডা, হলিডে টোরটা কমে যায়। সামনে আসছে ক্রিসমাস দিন, সবাই ব্যস্ত, নগর জুড়ে শহর জুড়ে সবাই ব্যস্ত থাকবে, এটাই। আর করোনার কথা বলে লাভ নেই, শীতকালে এসে আসলেই করোনা ইউরোপের দেশে বেড়ে যায়। আমাদের এখানেও ইদানিংকাল করোনা ক্রমশ বাড়ছে। গতকালকে প্রায় রোগীর সংখ্যা 49,000-এ দাঁড়িয়েছে, আর 147 জন মারা গেছে। তাই আল্লাহ তাআলা সবাইকে হেফাজতে সুস্থ হয়ে রাখতে নেই দোয়া করি। দেশে বিদেশে যারা আছেন, এটাই চাই। আর এখন আপনাদেরকে আজকে কিছু ওয়েদার দেখাচ্ছি, আমার সাথে থাকুন। ভিউয়ার্স, এই দেখাচ্ছি রাস্তার মাঝে সব মরা পাতাগুলো ঝরে আছে, আর এই যে গাছের পাতা সামনে দিয়ে আসলে সব ঝরে যাবে, রাস্তা থাকবে। সামনে একটা বড় গাছ, নাম জানি না এটা কি গাছ। আমি আসছি এখন আমার ছেলের স্কুলের সামনে, ওকে আনতে। এখনো ছুটি হয় নাই, আরও 10-15 মিনিট পরে ছুটি হবে, তারপর তাকে আনবে। এই হলো স্কুলের সামনে রাস্তা। ঠান্ডা পড়ছে। এই হলো গাছের মরা গাছের পাতা, রাস্তা অনেক পাতা ছড়িয়ে আছে, সবজি ছিড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো ঠিক আছে, সামনে আপনাদের নতুন ব্লগ নিয়ে আসবো, শুধু আপনাদের সহযোগিতা চাই। ভালো থাকেন, সুস্থ থাকেন।